হ্যালো ভিউয়ার্স, আমি পাতলা মানব। সবাই হয়তোবা নামটার সাথে পরিচিত। অনেক দিন যাবৎ ভিডিও বানাবো বানাবো করেও বানানো হচ্ছে না। কি নিয়ে বানাবো, টপিক নাই তো। আর ম্যাজিক ভাইন সেটা একটা বড় চমক অপেক্ষাই করতেছে, সময় আসলেই দেখা যাবে। আর আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যারা কিনা সিগারেট ছাড়তে চায়। সিগারেট ছাড়া অসম্ভব, তাই না? অসম্ভব না কিছুই, ছাড়তেই পারেন। আর আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা বলেই দিই, সাববক্স মিনি। ইলেকট্রিক সিগারেটের নাম শুনছি, এটা সেরকমই একটা সিগারেট। প্রথম থেকে দেখাই কি কি থাকবে ভিতরে। ব্যাটারি, ভিতরে সার্কিট সার্কিট অনেক কিছুই আছে, তো এটা না বলি। এটা ব্যাটারিটা হচ্ছে যে এভাবে, ঢাকনাটা হচ্ছে ম্যাগনেটের। আচ্ছা, তারপর আমরা কি পাচ্ছি, অ্যাটোমাইজার। এটার মধ্যে কি কি একটা লিকুইড জানি ভরতে হয়, তাই না? হ্যাঁ, এটার মধ্যে আমরা লিকুইডটা ভরবো। এবং কালো আসলেই ভাল লাগে। আর কি কি থাকতেছে, ইউএসবি কেবল চার্জের জন্য, ইউজার ম্যানুয়াল, কালো কালো ব্যাচ, শোকের জিনিস। সিগারেট ছেড়ে দিচ্ছেন, সিগারেট মারা যাচ্ছে, শোক প্রকাশ করতে হবে না, তাই অ্যাটেনশন, সতর্কবার্তা। এটা হচ্ছে জাপানিজ কটন, কয়েলের ভিতর আর কি দিতে হবে। স্ক্রুড্রাইভার দিয়ে দিচ্ছে, নাট আছে হয়তো বা, স্ক্রু স্ক্রু সেগুলো খোলার জন্য। আর যেটা থাকতেছে সেটা হচ্ছে, এটা সব থেকে ভালো ব্যাপার, দুইটা কয়েল দিয়ে দিচ্ছে। এর মধ্যে কয়েল হচ্ছে, এটা হচ্ছে, এটাকে বলা হয় ওসিসি কয়েল। পুরো শব্দটা জানি না, ওসিসি কয়েল। আর যেটা গোল, এটা হচ্ছে আর বিএ কয়েল। আমার জানা মতো এটা বেস্ট। আচ্ছা, এটা আবার রেখে দিই। এখন আসি আমার সিগারেটে। এটার জন্য আমি যেই ফ্লেভারটা ইউজ করতেছি এবং লিকুইডটা, সেটা হচ্ছে মিল্কম্যান। এই জিনিসটা বাজারে কিনতে পাবেন, কত দিয়ে পাবেন সেটা বলবো না, বাংলাদেশ তো, যার কাছ থেকে যত রাইখা পারে হবে, 2-300 মতো হবে অথবা। তো এটা আমরা কিভাবে ইউজ করতে হয় দেখাই। খুলবেন, শেষের অংশ কয়েলটা ভিতরেই আছে। এখন এটাও করলাম। ড্রপ সিস্টেম, বাচ্চাদের খাওয়ানোর জন্য, আমরা বাচ্চা হয়ে যাচ্ছি। সাবধানতার সাথে ভরিয়া ফেলিয়া, অতপর আবার আগের মতো লেভেল দেখার জন্য এখানে যেটা দেওয়া হয়েছে,
একটা গ্লাস, আমরা দেখতে পারবো ভিতরে কতটুকু আছে। অন করার জন্য পরপর 5টা চাপ দিতে হবে। অন হলে আমরা এখানে দেখতে পারবো এখানে কতটুকু চার্জ আছে, কত হোম, কতটুকু ভোল্টেজ করতেছে। এটা আমার জানা মতে 7 ওয়াট থেকে 50 ওয়াট পর্যন্ত সার্ভিস দিতে পারে। তো আমি এখন আছি 24.2-এ, দেখি কি হয়। অসাধারণ, সর্বোচ্চ। ফিফটি। এবারে 30। ও, বাড়ানো কমানোর জন্য আবার 2টা বাটনও দিয়ে দিছে, কত ভালো ব্যাটার। ধোয়ার রাজ্যে স্বাগতম। আজ এতটুকুই, নিতে পারেন। সিগারেট ছাড়েন ভাই, আর কত জীবনটারে তো দিছেন তামা তামা কইরা। পাতলা মানব তো পাতলা মানবও থাকবেন, ওই আড্ডিসার হয়ে কঙ্কাল হয়ে যাবেন। আজকের মতো টাটা। টাটা কইছি, আজকের মতো টাটা, বাই বাই, সি ইউ লেটার। আমি আছি পাতলা মানব।